জীবিকার তাগিদে কিংবা নাটক সিনেমায় অভিনয় করার প্রয়োজনে আমরা অনেক সময়ই অনেক সাজে সেজে থাকি। তবে আজকাল অনেকে শখের বশেও নিজেকে নানাভাবে সাজান, আর তা করতে গিয়ে খরচ করে ফেলেন বিশাল অঙ্কের অর্থ। যেমনটি করেছেন আমাদের আজকের গল্পের মূল চরিত্র জাপানি নাগরিক তরু উয়েদা। 32 বছর বয়সী এই প্রকৌশলী শখের বশে নেকড়ে সেজেছেন, আর তার এই বিশেষ ধরনের পোশাক বানাতে খরচ করেছেন 30 লাখ ইয়েন, প্রতি ইয়েনে 76 পয়সা ধরে, যা বাংলাদেশি মুদ্রায় 23 লাখ টাকারও বেশি হয়। তরু উয়েদার ব্যতিক্রমী এই পোশাকটি তৈরি করেছে জিপেট ওয়ার্কশপ নামের একটি কোম্পানি। এই প্রতিষ্ঠানের এই ধরনের কস্টিউম বানানোর বেশ খ্যাতি রয়েছে। মূলত তারা নাটক, সিনেমা কিংবা টিভি অনুষ্ঠানের জন্য পোশাক সরবরাহ করে থাকে। তরু উয়েদার জন্য নেকড়ের মতো এই পোশাকটি বানাতে জিপেটের 4 জন কর্মীর সময় লেগেছে 7 সপ্তাহ। তরু জানান, তিনি মানসিক প্রশান্তি পেতে ও কষ্ট ভুলতে এটি গায়ে দিয়ে মাঝে মধ্যে বাসায় ঘুমিয়ে থাকেন। তিনি যখন নেকড়ের মতো পোশাক পরেন তখন নিজেকে তার আর মানুষ বলে মনে হয় না। তখন তিনি মানুষের সঙ্গে সব ধরনের সম্পর্ক থেকে মুক্ত বোধ করেন, যে কারণে সব রকম কষ্ট ভুলে যেতে পারেন। তরু যখন জিপেটকে এই পোশাকটি কেমন হবে সে সম্পর্কে কিছু শর্ত জুড়ে দেন, তখন শর্ত হিসেবে স্বাচ্ছন্দ্যে হাঁটতে পারার কথাও উল্লেখ করেছিলেন। তবে তরুর সব ইচ্ছা পূরণ হলেও সেই ইচ্ছাটি পূরণ হয়নি। তরু জানান, নেকড়ের মতো পোশাক পরে বেশ কয়েকবার পার্কে বেড়াতে গেলেও তিনি কোনো অনুষ্ঠানে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, কারণ এটি পরে হাঁটতে গেলে বেশ অস্বস্তি হয়। গত বছর জিপেট আরেক জাপানি যুবকের জন্য কুকুরের মতো পোশাক তৈরি করেছিল। সম্প্রতি ওই ব্যক্তির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে কুকুরের সাজে তাকে মানুষের সামনে হাঁটতে, দৌড়াতে, এমনকি ডিগবাজি খেতেও দেখা গেছে।